নন্দিত গীতিকার ও রাশিচক্র লেখক কাউসার আহমেদ চৌধুরী মারা গেছেন রাতে রাজধানীর ধানমন্ডিতে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি করোনা আক্রান্ত হয়ে ভর্তি ছিলেন তিনি এছাড়া দীর্ঘদিন ধরে তিনি কিডনি ও জটিলতায় ভুগছিলেন তার পরিবারের পক্ষ থেকে এসব তথ্য নিশ্চিত করা হয় জ্যোতিষ শাস্ত্রবিদ কাউসার আহমেদ চৌধুরী রচিত অসংখ্য গান গিয়েছে হ্যাপি টাচ ফিডব্যাক এলআরবি মাইলস এর মতো শীর্ষ ব্যান্ড এছাড়া সামিনা চৌধুরী লাকি আখন্দ কুমার বিশ্বজিৎ নিয়াজ মোহাম্মদ চৌধুরীর মতো স্বনামধন্য শিল্পীরা তার লেখা গান গেয়েছেন তার রচিত রচিত অজস্র জনপ্রিয় গানের মধ্যে রয়েছে আমায় ডেকোনা যেখানে সীমান্ত তোমার আজ এই বৃষ্টির কান্না দেখে কবিতা পড়ার প্রহর এসেছে এই রূপালী গীটার একঝাঁক প্রজাপতি ছিলাম আমরা মৌসুমি এলোমেলো বাতাসে ইত্যাদি